Hello guys, welcome to my new gaming video. So, get start the video. So, আজকে আমি একটা লনউপ ম্যাচ স্টার্ট করি এবং খেলা ট্রাই করি, দেখা যাক কি হয়। তো ফার্স্ট রাউন্ডে ডেজার্ট ইগল সুইচ করি আমি এবং ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই করি। আমার নেট পিন অতিরিক্ত হাই, যার কারণে অনেক সমস্যা দিতেছিল। দেখবা একটা শট করলে 2-3টা শট পড়ে। সো ফার্স্ট রাউন্ডে আমি তাকে ডেজার্ট দিয়ে হেডশট দিয়ে ক্লিয়ার করে ফেলি। সেকেন্ড রাউন্ডে আবার ডেজার্ট দিয়ে আমি হেডশট দিয়ে ট্রাই করি, কিন্তু আমার নেটওয়ার্ক হাই থাকার কারণে অনেক সমস্যা দিয়ে দিয়েছিল, দেখতেই পারছো। তবু আমি ফাইট করি, অবশেষে আমি তাকে একটা হেডশট দিয়ে ক্লিয়ার করে ফেলি। তো একটানা 2 রাউন্ড আমি নিয়ে নিই, দেখা যাক ও কি আর কোনো রাউন্ড নিতে পারে কি না। তো সেকেন্ড রাউন্ডে ও M1887 সুইচ করে। তো এখানে আমি তাকে শট দিব, কিন্তু সে একজন রিসপেক্টেড প্লেয়ারের মতো মেডি করতে থাকে, যার কারণে আমিও তাকে রেসপেক্ট দিই এবং আমরা আবার ফাইট করি। এখানে আমি তাকে একটা হেডশট লাগাই দিই, বাট অনেক লংয়ে থাকার কারণে ড্যামেজ কম পড়ে। তারপর ও আমাকে হেডশট দিয়ে দেয় এবং ও এক রাউন্ড নিয়ে নেয়। তো 4 রাউন্ডে এখানে আমি তাকে হেডশট দিই, কিন্তু M1887 দুইটা আওয়াজ শোনা যায়, কারণ আমার নেড়ে অনেক সমস্যা ছিল তাই। তারপর 2 রাউন্ড আমার নেড়ে সমস্যার কারণে আমি ওর কাছে SBD হেডশট খেয়ে যাই, দেখতে পারছো। 4 রাউন্ডে আমি SBD হেডশট খেয়ে যাই এবং তারপর রাউন্ডে আমি ডেজার্ট চুজ করি এবং হেডশট দিয়ে ট্রাই করি। এখানে আমার নেট এতই বেশি সমস্যা ছিল যে আমি ওকে তিনটে হেডশট দিছি, কিন্তু একটাও কাউন্ট হয় নাই। এখানে আমি একটা তাকে হেডশট দিই, অবশেষে একটা কাউন্ট হয়েছে। তারপর রাউন্ডে দেখি ও হয়তো ম্যাচ থেকে বের হয়ে গেছে, কিন্তু আমি তার জন্য অনেকক্ষণ অপেক্ষা করি, ওকে মারি না, যাতে ওর নেট আসলে ফাইট করতে পারি। কিন্তু ও আর আসে না এবং আমি তাকে মেরে ম্যাচটা বুইয়ে করে ফেলি।